राष्ट्रभाषा समाचार बराक वार्ता में आप सबका हार्दिक स्वागत है। मैं हूं संजीव सिंह। आइए नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। पिछले 2-3 दिन के लगातार बारिश के चलते सिलचर शहर में उभर रही है बाढ़ की स्थिति। सड़क संस्कार तो दूर, जमे हुए पानी से बेहाल जनजीवन में जी रहे हैं लोग। सिलचर के आईएसबीटी क्षेत्र में चल रही है सिंडिकेट राज। वाहन चालक से लेकर संस्थान कार्यकर्ताओं पर लग रही है कई आरोप। कछार जिला कांग्रेस के सभापति का दायित्व तो संभाला अभिजीत पाल ने, उपसभापति टुडू सेन ने दिया दायित्व तो भार। सारा भारत कृषक सभा के कार्यकर्ताओं द्वारा सर्वभारतीय तौर पर आंदोलन को सामने रखकर सिलचर में भी खुदराम बोस प्रतिमा के नीचे आयोजित हुआ विक्षोभ प्रदर्शन कार्यक्रम। सिलचर के अन्नपूर्णा घाट क्षेत्र में नदी संस्कार कार्य में चल रही है घोटाले की दौर। पानी के नीचे डूब रही है कई असमाप्त कार्य, लोगों में छाई हुई है नाराजगी का दौर। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। एक तरफ जहां राज्य व केंद्र सरकार उन्नति प्रगति व उन्नयन की बात करती है, तो इसी दौरान सिलचर शहर में हाल ही में सांसद राजीव राय द्वारा प्रधानमंत्री की ओर से सिलचर शहर में उन्नयन प्रकल्प को वास्तवायन किए जाने के लिए शाबाशी भी मिला है। लेकिन पिछले कुछ दिनों के लगातार बारिश के चलते शहर की हालत नाजुक हो गई है। लगातार जमे हुए पानी के चलते लोग परेशानी झेल रहे हैं। लगातार बारिश के चलते 2-3 दिनों में ही सुनाई रोड, लिंक रोड, हाइलाकांदी रोड तथा चात्र रोड सहित आसपास के कई इलाकों में पानी भर जाने से लोगों में क्षोभ की स्थिति बनी हुई है। जल निष्कासन परिसेवा सुचारू रूप से न रहने पर लोगों का जनजीवन अस्त व्यस्त हो रहा है और उन्नयन प्रगति की बात को लोग खूबी से समझ रहे हैं। परेशानी के कगार में लोग जहां जी रहे हैं, तो वही दूसरी ओर स्कूली छात्र छात्रा, आम यातायातकारी लोग, वाहन चालक नाजुक हालात में अपनी यातायात परिसेवा को संपन्न कर रहे हैं। कुल मिलाकर एक क्षोभपूर्ण माहौल में सिलचर शहर के लोग जहां जी रहे हैं, वहीं दूसरी ओर उन्नयन प्रगति के दावा करने वाले भाजपा सरकार के कार्यकर्ता इन दिनों कुछ अनजाने कारणवश चुप्पी साधे बैठे हुए हैं। कई क्षेत्र में कई परियोजना तो चल रहा है, लेकिन सही वक्त पर यह परियोजना वास्तवायन न किए जाने पर आखिरकार बारिश के मौसम शुरू हो गया और जिसके चलते कार्य असमाप्त ही रखना पड़ा और इसका मुआवजा आम लोगों को परेशानी झेल कर देना पड़ रहा है। सिलचर के आईएसबीटी केंद्र में
सिंडिकेट चलाए जाने के आरोप सामने उभर कर आया है। सूत्र के अनुसार ISBT कर्तृपक्ष तथा कई वाहन मालिकों के साथ खुफिया अपनी संयोग रहने पर घोटाले की दौड़ चल रही है। किसी वाहन चालक को टाइमिंग की सही वक्त नहीं दिया जा रहा है, किसी को पहले दे दिया जा रहा है तो कहीं कुछ वाहन चालकों को पीछे भी दिया जा रहा है। निर्धारित सूची के आधार पर वाहन चलाचल न करने पर वाहन चालक तथा मालिक बुरी तरह नाराज हैं। अक्सर इस मुद्दे को लेकर सह चालक व चालकों के बीच हाथापाई का वारदात भी होता है। अब सवाल यह है कि अगर सरकारी तौर पर किसी भी वाहन को निर्धारित समय दिया गया है तो क्यों उससे पहले उसकी वाहन को एक बार फिर से यातायात पुलिस सेवा का सुविधा दिया जा रहा है। मुद्दे को लेकर चालक तथा सहचालक तथा दूसरे बस मालिकों में क्षोभ की स्थिति बनी हुई है। सूत्र के अनुसार खुफिया सिंडिकेट राज के चलते यह कार्रवाई चल रही है और पैसे के लेन देन के जरिए हर एक वाहनों को यातायात की परिसेवा तथा समय सीमा निर्धारित किया जा रहा है। परेशानी के कगार में जिले ISBT केंद्र की कई वाहन चालक सहचालकों ने इस संदर्भ में तीव्र प्रतिक्रिया व्यक्त किया और जिला प्रशासन तथा MTO व DTO से संदर्भ में अहम कार्रवाई किए जाने का मांग भी रखा। ট্রান্সপোর্ট মিনিস্টারের কাছে আমরা দাবি লেগে রেজিস্টার দিই। আমরা কয়েকদিন পরে পরে STC একটার পরে যে 15 মিনিট মেনটেন করিয়া গাড়ি চলতো, আমরা 15 মিনিট মেনটেন করিয়া গাড়ি চলতো। এরপরে কয়েকদিন পরে পরে মানে রামনগর ISBT রামনগর ISBT আচ্ছা ISBT তো নিবিয়া গাড়ি মুড়া নিবিয়া আনিপুর বায়া হরিমন সব গাড়ি 15 মিনিট মেনটেন করিয়া গাড়িটা চলে, কিন্তু কয়েকদিন পরে পরে খাস করে কেউ করে না। ও প্রদীপ দাস তো নিবিয়ার গাড়ির মালিক, একজন বিশ্বকর্মা গাড়ি আছে, তাই 2-3 পরে পরে একটা গাড়ি নিয়ে মিডিতে ঢুকাই আর সুপারেন্টেন্ট আমরা আগে একটা ট্রেভেলার ঢুকাইছেন, আমরা বলছি চলো ঢুকাইল এই ট্রেভেলার জায়গা ট্রেভেলার সব আর বাস হইতো না এটা, আর তোমরা যেটা আসলে শোনো আমি ঢুকাই দিলাম। বছর দিন গেছে না, আবার এখানেও প্রদীপ দাসের 2:55 একটা বাস হবে, অলরেডি 2:55 তার টাইম আছে চলিয়া যায় কয়েক বছর ধরে। ওখানে আজকে 4-5 দিন তো নেই, 7-8 দিন তো নেই আনিয়া এই বাসটা 12:30 ঢুকাইছ, অলরেডি 15 মিনিট গ্যাপিং গেছে চলে আসে। 12:30 একটা বাস যায় নিয়া, 12:30 একটা বাস যায় আপনার ডালমুড়া, আবার একটা বাস ফোনে একটা যায় নিবিয়া গাড়ি আলিপুর বায়া হরিময়। এই জায়গার গাড়মুড়ার গাড়ি থাকা সত্ত্বেও একটা বাস ইয়ে ঢুকে গেছে, যে বাসটা হইল কি বিশ্বকর্মা গাড়মুড়া থেকে বিশ্বকর্মা গাড়ি নিবিয়া আনিপুর রুটে দিলে। আমরা এক রুটে যদি বাস যায় 15 মিনিট গেপিংয়ে, তাহলে আমরা বড় সমস্যা হয়, রাস্তা দিয়ে ড্রাইভারে ঝগড়া করতে লাগে, মাইল করতে লাগে। এই আবদারটা আমরা অতিসত্বর এই মালিকর, এই খাস করে এই মালিকে আর কোনো মালিক নাই, আমরা সব ইন মালিক সকল আছি, ড্রাইভার সকল আছি, সব আছি, কেন ড্রাইভার কন্ট্রাক্টর মালিক আমরা ওটা দাবি হইল কি এই গাড়িটা তার যে জায়গাত আছে এই জায়গাটা গেলে কি আমরা কোনো সমস্যা নাই, যে জায়গা যেটা গাড়ি আছে সেটা গেলে কি আমরা কোনো সমস্যা নাই। ওটা লইয়া আমরা STC কর্তৃপক্ষের কাছে আমরা বিনম্র অনুরোধ করিয়া যে অতিসত্বর এটা সলভ করার লাগি, যতবার যদি সলভ করেন না আমরা পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলন করবো, যাতে আমরা গাড়িগুলা বন্ধ করিয়া আমরা ধর্নার মধ্যে বইন, যত সময় এটা সমাধান হয়েছে না আমরা ধর্না করবো, এটাই আমরা ডোগরা করতে লাগে, মায়ের ডাঙ্গা জিস্টি করতে লাগে, যে আমার টাইম খাইয়া যায় অলরেডি 20 মিনিট টাইম গাড়ি 10 মিনিট খাইলে আমি 10 মিনিট আর গাড়ি চালাইবে কোনো ইয়েও থাকে না, আমার পেনশন নেই, তার কারণে আমি ওটা জানাই যে আমারটাও একটু বেকার লাগে। 2 দিন পরে পরে ওরকম টাইম ঘটনা করবে, নিবেতনে আইতে ওরকম করবে, শিলচাতনে আইতেও STC-র বিশ্বকর্মার মালিক আমরা মালিক একটা গাড়ি, 2টা গাড়ি, ধান 4টা, 5টা, 6টা গাড়ি, তাই এরকম করে চলমুখী রাখবো কিরকম করে।
ट्रांसपोर्ट मिनिस्टर अनुरोध कर ट्रांसपोर्ट शिलचर आईएसबीडी ते बहुत मैं उल्टा पल्टा चले अपने देखा दुर्नीति चले दुर्नीति चले बहुत दुर्नीति चले टाइम टेबल लिया बहुत दुर्नीति चले मैं एकजन टाइम मैं जार देवर एक शक्तिशाली मानुष तार लगे तार लगे तार टेका आछे तार सब किछु आछे जार टेका आछे तार सब टाइम आछे टेका दाल खाना तार एकटा गाले दुइटा गाले तार कोनो वैल्यू नाई एसटीसी এখন এমন হয়েছে যে এসটিসি মানে দশ টাকালে যদি তুমি কিনতে পারো তাইলে তোমার ইজ্জত আছে আর খেয়ারর ইজ্জত এসটিসিও তোমার এসটিসিও তোমার এখন মাতলে পরে কইবা কিটা গুয়াহাটি থেকে অর্ডার আছে গুয়াহাটি সুপার ডিজিএম ডিজিএম স্যারে অর্ডার দিছে এখন কইলাম আমরা ডিজিএম স্যারের কাছে লিখিত দেখাও কই অর্ডার দিছো অর্ডার তো লিখিত নাই লিখিত কোনো অর্ডারও নাই এখন আমরা কিটা করব বলছে এই গাড়িটা যেন পনেরো মিনিট আগে আমরা কাছে গালমুড়ার টাইম খুঁজিয়া নিছেন খুঁজিয়া নিয়া সুপারিনটেন্ড স্যারে খুঁজিয়া নিছেন নিয়া কইছেন যে গাড়ি ইয়ে চলবো ট্রেভেলার চলবো নি বিয়াতে একটা পুরান গাড়ি চলছে এটা টাইম নাই হিসাবে ওটারে দিলা আমি রিকোয়েস্ট করলাম এখন আজকে কোন টাইম আমি রিকোয়েস্ট করতাম কিতা লাগে আমার মর্জি আমি জেলা চালাই ওলা চলবো গাড়ি আচ্ছা এখন কথা চাই আমরা দাবি কিতা এখন আমরা দাবি মানে এই জায়গা থেকে মানে পনেরো মিনিট গ্যাপিংয়ে চলবো কিন্তু বায়া গাড়ির মধ্যে রইতে লাগবে ঠিক নাইলে তো এটা রাস্তা তো আমরা ঝগড়ার সৃষ্টি পুরা যখন গাড়িটা এক সপ্তাহ আগে ঢুকছে তখন আপনার জিজ্ঞাসা করছে স্যার এই গাড়িটা তো দুইটা পাঁচ নম্বর গাড়ি এই গাড়িটা কিরকম ঢুকে গেল আপনার সাড়ে বারোটার সময় সাড়ে বারোটার তো অলরেডি গাড়ি আছে তখন তো আইনি দিয়ে এটা আমার কিছু করার নয় এটা গুয়াহাটি তোমার ডিজিএমে দিছে আমরা বললাম ডিজিএমে দিতে আমরা টাইমও আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর তুমি গালেন চলে এই এই টাইমের মধ্যে ডিজিএম স্যারে দিলাইলা আপনারা ফরওয়ার্ডিং না দিলে তো ডিজিএম স্যারে দেওয়া যাবে ডিজিএম স্যারে পারমিট দিবা হয়তো কইবা তুমি পনেরো মিনিট দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা ওর টাইমটা মেনটেন করো স্যারে তো এই টাইমটা দিতে না যে সাড়ে বারোটায় চলতো তো আমরা কইছো অলরেডি সাড়ে বারোটায় আছে ঠিক আছে তাই বলছেন ঠিক আছে তোমরা কাজ করো লিখিত একটা লিখিয়ে দাও সিটি আমি ডিএসএল ডিএসআর কাছে দিব আর আমি এটা অবশ্যই একটা স্টেপ নিব তোমাদের আমি মারতাম না তখন আমরা একটা লিখিত নিয়ে দিছি সব মালিককে আমরা মালিককের ওনারগুলোর সিগনেচার লইয়া গাড়ির নম্বর দিয়ে ফোন নম্বর দিয়ে সুপারিনটেন্ডেন্টের কাছে দিয়ে গেছি সুপারিনটেন্ডেন্ট স্যারে দেওয়ার লগে লগে কইছো লিখিত দেওয়ার মধ্যে কাবার করবো না তখন ফোন মারছো মারিয়া কইছো ঠিক আছে কালকে তুমি গাড়িটা বন্ধ করো পরের দিন কিনা করছো টাইম কইছেন গাড়িটা বন্ধ করো পরের দিন গাড়ি এসে গাড়িটা সারাচ্ছে কইছেন এটা বইয়ে আমরা শেষ করবো না বললাম স্যার দেখুন লিখিত যেটা দেওয়ার পরে আপনি বন্ধ করার কথা কইছেন আপনি বন্ধ করলেন তখন আমরা কিতা করি তখন আমরা সব মালিককে বইয়ে একটা দিয়ে করলাম যে যদি এক মালিকের লগে এইরকম হয় এক মালিকের গাড়ি দিয়ে যখন এসটিসি আইএসপিডি চলি যায় তো আমরা বেকার আমরা এটা টাকার কোনো দরকারও নাই কতজনের কথা তাই শুনলে না কইলা কালকে বন্ধ করবা করিয়াও বন্ধ করলাম এখন আমরা কত হইলো দিয়া যেটা চলিয়া যার পনেরো মিনিট মেনটেইনে যেটা চলে ওলা চলতো এই বাসটার টাইম অলরেডি দুইটা পঁচপান্ন আছে বাসটা দুইটা পঁচপান্ন দিত গিয়া এই বাসের মালিকে বারবার আমরা এই হ্যারাসমেন্টটা করে যার কারণে আমরা দুঃখিত আমরা প্যাসেঞ্জারকে ভালোভাবে সার্ভিস দিতে পারি না এই সমস্যার কারণে আমরা গাড়ি গুড়ি বন্ধ করতে লাগে প্যাসেঞ্জারকে আমরা সার্ভিস দিতে পারি না কারণ আমরা বিনম্র অনুরোধ হইল গিয়া এই গাড়িটা অতিসত্বর তার যেটা জায়গা আছে মিনিস্টার পরিমল সত্যপদ স্যারের কাছে আমরা এটা দাবি যাতে অতিসত্বর ওটা আপনি আমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার লাগে এবার বাজারঘাট গাড়িটা চলতো আগে এটা চলতো আপনার ওই টাইম লাগবে দশটা চল্লিশ আর দশটা চল্লিশটা যেহেতু আপনার বাজারঘাট এবারে আপনার দশটা এগারোটা যেহেতু আপনার নিবিয়া কারণ বাজারঘাটও গাড়িটা লইছেন সেই উনার বিশ্বকর্মার মালিক হ্যাঁ বিশ্বকর্মার মালিক উনার নামটা হইল প্রদীপ দাস তাই এই বাজারঘাটও গাড়িটা লইছেন লইয়া তাই কারণে কী করছেন ট্রান্সপোর্টে আমরা জানি না কারণ গাড়িটা এই যে নিবিয়া রোডে তাই দিলে মানে একটা পিছনে একটা সেম গিয়া সেম কন্ডিশন হয় দুই দিন পরে পরে গাড়িটা গিয়ে রাস্তার মধ্যে গিয়া দুটা গাড়ি গিয়া মাইট করে আর এই গাড়িটা হইল গিয়া এগারোটা গাড়ি এবার আমার আগে যেটা গাড়ি চলতো দশটা চল্লিশে গাড়িটা এটা হলো বাজার ঘাট এটা আজকে তোমার প্রায় বিগত বিশ পঁচিশ বছর তিরিশ বছর আগে তোমার গাড়িটা বাজার ঘাট চলে দশটা চল্লিশ যেহেতু স্ট্যান্ড থাকতে তো এইটা গাড়ি ওই ইদানিক ওই আইসপিটি আবার পরে স্ট্যান্ড আবার পরে রাজীব ভাড়ায় কিনা করিয়া জানি না কীরকম তারা করছো না মালিকে মিলিয়া দশটা চল্লিশের গাড়িটা নিবিয়া পারমিট বানাইয়া অলরেডি তার বাজার ঘাট পারমিট আছে ওটা থাকা সত্যি বাজার
আর ও পারমিট তো কিতা করি কি রকম ঘুরাই যা তারা নিবিয়া করিয়া আমার আগে দিয়ে গাড়িটা দিছে ডেইলি দিন রাস্তার গেলে আমরা ড্রাইভার এন্ডি মানে মিলিয়ে ঝগড়া করতে লাগে মায়ের ডাঙ্গা সৃষ্টি করতে লাগে যে তারা যে প্রতিবাদ করে এটার বিষয়ে আপনি কি বলবেন কারণ ঘটনাটা কিছু বিরাট কিছু না যে তারা যাদের টাইমে এবার লেগে তারা 50 মিনিট সময় অ্যালার্ট করে রাখছে ওই টাইমে গাড়ি চলে একটা ওনারের দুটা গাড়ি আসলো তো ওই দুটা গাড়ি তারা ইন্টারচেঞ্জ করছে করার পরে জিনিসটা বিষয় মানে নেক্সট যে গাড়ি আসলো তার লোক একটা পার্সোনাল ক্লেশের কারণে তারা এই জিনিসটা বেশি খোলা মানে তারা করেছে তো এটা তারা এখন দাবি জানাইছে যে এটা ইয়ে করা লাগে এটা কিতা এটা বিষয়ে কি পদক্ষেপ নিবে এখন দাবি জানাইছে ঠিক আছে দাবিটা আমরা তো মানে নিলাম আমরা রেজিস্টার করছি আমরা দোনো পার্টিকে ডাকছি আপাতত দোনো গাড়ি বন্ধ থাকো দোনো পার্টিকে ডাকি আমরা মিউচুয়াল মিশন সলিউশন করার চেষ্টা করব যদি সমাধান না হয় ইনকেস তাহলে তো রেজিস্টার ফার্দার আমি অ্যাডভিশনালি কভার করে দেব তারা ওইখানে গিয়ে দাঁড়া পড়ে মানে আপনারা মানে কুই পাঠাইবা আমরা যে হোয়াটিং হাই অ্যাডভিশন আছে সিনিয়র আমাদের সিনিয়র তার কাছে পাঠাই দিব তার কাছে তারা যে সমাধান তারা আরও অভিযোগ করছে কইছে যে তাইন বলে শক্তিশালী ওই যে বিশ্বকর্মার মালিক যে তাইন খুব শক্তিশালী প্রতাপশালী দিকে তাইন জুর্জবস্তি গাড়ি ঢুকাইছে এটা শক্তি না এটা এটা পুরো মিথ্যা কথা আমার লাগে সব সমান আমরা যত গাড়ি আছে সব ইকুয়ালি দেখি এরকম না কি ইন্টেলিজেন্স করি এক মানে এক ওনারে দুটো গাড়ি থাকলে আমরা তারা ইন্টেলিজেন্স করতে অ্যালাউ করি দিই এরকম খালি এক গাড়ি না আরও আছে গাড়ি যারা দুই তিনটা গাড়ি তারা একটু ইন্টেলিজেন্স করে চলে আপনার জিনিসটা তারা কাছে খুঁজলো দেখতে পারো যেটা কইলাম আপনারা আমি এটা এগেনস্টে তারা দুজন মিছিলি দোনো পার্টিকে ডাকে জিনিসটা মিছিলি জিনিসটা শেষ করার চেষ্টা করবো ঠিক আছে कछार जिला कांग्रेस के सभापति पद पर अभिजीत पाल को चयन होने पर लोगों में काफ़ी हद तक खुशी की माहौल बनी हुई है। सूत्र के अनुसार बुधवार को सिलचर के जिला कांग्रेस कार्यालय में उपसभापति टुबलू सेन ने अभिजीत पाल को सभापति का पद दायित्वभार प्रदान किया। गौरतलब है कि इस दिन भूतपूर्व सभापति तमाल बनी अपनी पारिवारिक सदस्यों की शारीरिक हालात नाजुक होने पर उनके इलाज में जुटते देखे गए। हालांकि तमाल बनी सिलचर जिला कांग्रेस कार्यालय में तो नहीं पहुंचे लेकिन उपसभापति टुबलू सेन ने सभापति का दायित्वभार अभिजीत पाल को सौंपा। आने वाले दिनों में उन्नयन और प्रगति की धारा बरकरार रखे जाने के साथ साथ कांग्रेस दल को और भी मजबूत किए जाने के क्षेत्र में अहम भूमिका निभाने के लिए अभिजीत पाल ने लोगों से अपील किया। इस दिन उन्होंने सिलचर शहर में जमे हुए पानी तथा बिहार राजमार्ग के संस्कार कार्य सुचारू रूप से न किए जाने पर भाजपा कार्यकर्ता तथा सरकार के विधायक व सांसद पर भी अपना तोप दागे। কংগ্রেস দলকে রিফরমেশন করে নতুন করে গড়ে তুলতে একটা আনন্দের জোয়ার আমরা পরিলক্ষিত করতে পেরেছি। সেদিনের যাত্রায় বিপুল পরিমাণে কংগ্রেস সমর্থকরা যোগদান দিয়েছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে পুনর্গঠন কিংবা সংগঠনের বিকাশের ক্ষেত্রে কি ভূমিকা পালন করতে আপনি আগ্রহী? দেখুন, এটা আমার কাছে একটা বহুত বড় দায়িত্ব যে শিলচর জেলা কংগ্রেসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইয়েতে পদে আমাকে পদে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় ভূপেন বোরা মহাশয়
এবং সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গের নির্দেশে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি ধন্যবাদ জানাই আসাম প্রদেশ কংগ্রেস কমিটি তথা এআইসিসি সভাপতি মল্লিকার্জুন খড়গে মহাশয়কে আসামের দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় জিতেন্দ্র সিং মহাশয়কে ধন্যবাদ জানাই এআইসিসি সম্পাদক তথা আসামের দায়িত্বপ্রাপ্ত শ্রদ্ধেয় পৃথ্বীরাজ সিং সাটে মহাশয়কে তৎসঙ্গে শিলচর জেলা কংগ্রেস স্যার যারা দীর্ঘদিন থেকে জেলা কংগ্রেসের নেতৃবৃন্দ ওনাদের আশীর্বাদ ওনাদের সহযোগিতায় আজকে আমাকে এই গুরুত্বপূর্ণ জায়গাতে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই জেলা কংগ্রেসের সভাপতি স্বর্গীয় করুণানন্দ ভট্টাচার্য মহাশয় বিগত প্রায় 37 বৎসর এই পদে আছিলেন। করুণানন্দ ভট্টাচার্য আজকে এখানে উপস্থিত আছেন, অরুণ দত্ত মজুমদার মহাশয়, তার আগে কুদ্দুস মিয়া এবং এইরকম মহান ব্যক্তিরা এই পদ অলঙ্কৃত করে গেছেন। আমি ওনাদের পদাঙ্কন অনুসরণ করে আগামী দিনে কীভাবে কাছাড় জেলার প্রত্যেক কর্মীদেরকে নিয়ে, তৃণমূল স্তরের কর্মী থেকে জেলা স্তরের নেতৃবৃন্দদেরকে নিয়ে কীভাবে আমরা এক হয়ে আমরা এই বিজেপি সরকারের যে দুর্নীতি, বিজেপি সরকারের যে বিভিন্ন ধরনের জনগণের যে আজকে যে ধরনের হেনস্থা হচ্ছেন সেইগুলো নিয়ে আমরা এক হয়ে আমরা আওয়াজ তুলব, এক হয়ে আমরা এটা প্রতিরোধ করব। এবং কাছাড় জেলা কংগ্রেস ঐক্যবদ্ধ, সবাই আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, সবাই আশীর্বাদ আমি পেয়েছি এবং সবাই সহযোগিতা নিয়েই আমি আগামী দিনে কাজ করব। সমগ্র চাঁদ রোড থেকে শুরু করে বিবেকান্ত রোড প্লাবিত এবং জনজীবন দুর্ভোগ চরমে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলতে চাই? দেখুন, আমি গতকাল তো আমাকে জিজ্ঞেস করার জন্য বলেছি একটা কথা, যে ওনারা যেভাবে ধোঁকা দিয়ে, যেভাবে মানুষকে বোকা বানিয়ে ওনার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন, নির্বাচনে আগ থেকে ওনারা মিথ্যা প্রতিশ্রুতি দেন, তারপরে ওনারা মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন। আমি রাজদীপ রায় মহাশয়কে আপনাদের মাধ্যমে একটা জিনিস প্রশ্ন করতে চাই, উনি 4 বছরের সাংসদ, 4 বছর অতিক্রম হতে চলেছে, 4 বছরের মধ্যে যদি উনি একটা উন্নয়ন যদি কাছাড় দেখাতে পারেন, বা আজকের যারা আসাম সরকারের যারা বিধায়করা আছেন ওনারা যদি একটা যদি আমাকে উন্নতি দেখাতে পারেন, তাহলে আমরা ওনাদেরকে ধন্যবাদ দেব। ওনারা শুধু মুখে মুখে, শুধু বড় বড় কথা মুখে মুখে, শুধু উন্নতি, কিসের উন্নতি হয়েছে আজকে 4 বছরে? যেগুলো রাস্তা কংগ্রেস আমলে ভালো ছিল, আজকে এই রাস্তাগুলোর অবস্থা নেই। আপনারা দেখবেন শিলচর শহরের মতো একটা মানে জনবহুল শহর, সেই শহরের মধ্যে মানুষ চলাচল করতে পারছে না, একটা পেশেন্ট নিয়ে চলাচল করা সম্ভব না। রাস্তাঘাট, প্রত্যেকটা রাস্তা ড্রেন, মানে প্রত্যেক দিকে এনক্রোচমেন্ট করে, সব দিকে ইয়ে করে, শুধু ওদের ঠিকাদারের জন্য, ওনারা উন্নতির জন্য কোনো কাজ করেন না, ওনাদের ঠিকাদারি পাওয়ার জন্য, ওনাদের ঠিকাদারি থেকে মুনাফা নেওয়ার জন্য আস্তা শহরে একটা বিশৃঙ্খল মানে বিতর্কস্ত অবস্থা। আজকে 2 দিনের বৃষ্টিতে জমা জলে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না। আমি আজকে কালকের মধ্যেই জেলা শাসকের সঙ্গে দেখা করব জেলা কংগ্রেসের পক্ষ থেকে, এবং অতি সত্বর এইগুলো সুরাহা করার জন্য আমি ওনাদেরকে দাবি জানাবো। পুরো দেশ কৃষক সংগঠিত রাখতে হবে শিলচর শহর মেবি ক্ষুদ্রাম বোস প্রতিমূর্তিকে নিচে সারা ভারত কৃষক সভা সিআইটিউ সহিত কয়ে সংগঠন কার্যকর্তাও নে শ্রমিক বিরোধী নীতি আপনা জানে পর রাজ্য বা কেন্দ্র সরকার কে খিলাফ তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত কিয়া আর বিক্ষোভ প্রদর্শন কিয়া। দিল্লি মে ভি শ্রমিক তথা কর্মচারিও কে জমাবড়া দেখনে কো মিলা, আর ইসি কার্যক্রম কে অঙ্গ কে আধার পর শিলচর শহর মে ভি ক্ষুদ্রাম বোস প্রতিমূর্তিকে নিচে বিক্ষোভ সভা আয়োজিত কর কয়ে বক্তাও নে আপনে মতো কা বখান কিয়া। বাদ মে ইস সন্দর্ভ মে জানকারি দেতে হুয়ে বামপন্থী সংগঠন কে বরিষ্ঠ কার্যকর্তাও নে আপনি আপনি ওর সে বক্তব্য ভি রাখে।
আজকের এই বিক্ষোভ কার্যসূচির মুখ্য দাবিগুলো কি আপনাদের? আজকে 14তম দাবি, তার মধ্যে আজকে 5 এপ্রিল ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে শ্রমিক কৃষক এবং শ্রমজীবী কৃষক যারা আছে তাদের তিনটা সংগঠন সিটু, এআইকেএস এবং অল ইন্ডিয়া কৃষি শ্রমিক ইউনিয়ন সবাই মিলে সেইখানে যে প্রোগ্রাম করছে তার প্রতি সংগতি জানিয়ে 14তম দাবির ভিত্তিতে আমরা এইখানে সংগতি প্রকাশ করছি এবং আজকে এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মূল দাবি হচ্ছে দ্রব্যমূল্য রোধ করা, কৃষি আইনকে যেটা ওদের সাথে চুক্তি হয়েছিল সেই চুক্তি রূপায়ণ করা, তাদের ন্যূনতম কৃষির যে উৎপাদন খরচ সেইটা সরকারকে দেওয়া, শ্রমকোট বাতিল করা, বিদ্যুৎ বিল বাতিল করা এবং প্রকল্পভুক্ত যারা কর্মচারী আছেন তাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া এবং তাদেরকে মজুরি দেওয়া। আমরা সঙ্গে সঙ্গে এইখানে দাবি, স্থানীয় দাবি আমরা যেটা করেছি যে স্থানীয় দাবির মধ্যে আছে আমাদের যে বন্যা, গত বছর বন্যায় যেভাবে আমাদের বিভিন্ন বাঁধ নষ্ট হয়েছে অতি দ্রুততে সেই বাঁধগুলো সংস্কার করা, বাগানের ক্ষেত্রে আমরা বলেছি বাগানের শ্রমিক যারা আছে তাদেরকে জমির পাট্টা দেওয়া এবং তাদেরকে 661 টাকা করে তাদের মজুরি দেওয়া এবং মিনিমাম সবাইকে 661 টাকা মজুরি এবং বেতন 26,000 টাকা, 10,000 টাকা পেনশন দেওয়ার এই দাবি নিয়ে আমাদের আজকে দিল্লি সমাবেশ এবং সেইখানে র্যালি হচ্ছে, প্রায় 10 লক্ষ মানুষের উপরে র্যালি হবে এবং আমরা এইখানেও এই দুর্যোগ পরিস্থিতিতে আমরা এইখানে সম্মতি জানাচ্ছি। ধন্যবাদ। আপনার ভালো নামটা? আমার নাম বিদ্যুৎ দেব, জেনারেল সেক্রেটারি সিটু কাছাড় হাইলাকান্দি ডিস্ট্রিক্ট। ধন্যবাদ স্যার। सिलचर के अन्नपूर्णा घाट क्षेत्र में नदी बांध संस्कार कार्य में करोड़ों रुपए खर्च किए जा रहे हैं, लेकिन इस क्षेत्र में निर्माण व संस्कार कार्य ठेकेदारों की लापरवाही तथा विभागीय इंजीनियर की अनदेखी के चलते कई हद तक मार खा रहा है। सूत्र के अनुसार लोगों का आरोप है कि जिन पोली बैगों में मिट्टी डालना था उन्हें केवल रेत डालकर फेंका जा रहा है। कई क्षेत्र में कार्य तो किए गए हैं लेकिन किया गया कार्य पानी के नीचे चला गया है, जिसके चलते कहाँ तक कार्य सुचारू रूप से हुआ है इसका कोई अंदाजा भी नहीं लगाया जा सकता। बाढ़ की बहाव या पानी बढ़ने पर हर एक क्षेत्र में पोली बैग तथा दूसरे बैग पानी में बहकर जाने की लोग शंका जता रहे हैं और बारिश के दौरान इस कार्य को इसलिए शुरू किया गया है ताकि बिल का बिल बना रहे और काम कुछ भी न हो। आखिरकार एक बार फिर से भूस्खलन की चलते पूरा क्षेत्र नदीगर्भ में समा जाए और एक बार फिर से विभागीय कार्यकर्ताओं को पैसे ऐंठने का मौका मिल जाए। एक लंबी सिंडिकेट राज के जरिए ठेकेदारों की शाखा तथा दूसरे ठेकेदारों द्वारा यह कार्य किया जा रहा है और लोगों के आंखों के सामने ही जिला प्रशासन तथा विभागीय कार्यकर्ताओं की नज़र के सामने ही करोड़ों रुपए का यह प्रोजेक्ट लोगों में घोटाले का एक मिसाल बन बैठा है। बहरहाल इस संदर्भ में आवासीय क्षेत्र के लोग कई आरोप भी लगा रहे हैं। उनका कहना है कि जल्द से जल्द इस संदर्भ में अहम कार्रवाई नहीं किया गया तो आने वाले दिनों में इस क्षेत्र में रहने वाले लोग तथा रेलवे की
पूरे श्रद्धा व मर्यादा के साथ 6 अप्रैल को हनुमान जयंती महोत्सव पालन किया जा रहा है। तारापुर से श्री हनुमान धाम संस्थान के कार्यकर्ताओं को दुख से एक पत्रकार सम्मेलन के जरिए इस दिन 20 तारीख जानकारी दिया गया। इस दिन पत्रकारों को सम्मानित भी किया गया। श्रोता के अनुसार अपने वक्तव्य में कार्यकर्ताओं ने कहा कि हर साल की तरह इस साल भी वर्णाटक पर धार्मिक शोभा यात्रा महायज्ञ तथा कई और कार्यक्रम के जरिए बजरंग बली की जन्मतिथि पालन किया जाएगा। हनुमान जयंती के पावन अवसर पर सभी स्तर के लोगों को सहयोग किए जाने के साथ साथ उन्नयनमूलक गतिविधियों में हाथ बटाने का अपील भी किया गया। सूत्र के अनुसार मंदिर कमेटी के कार्यकर्ताओं का कहना है कि तारापुर हनुमान धाम के कार्यकर्ताओं द्वारा अतिथिशाला का भी निर्माण कार्य लगभग सम्पन्न हो गया है, जिसे जल्द से जल्द ही अनुष्ठानिक तौर पर उद्घाटन किया जाएगा। इस दिन के कार्यक्रम में जल्द से जल्द सभी स्तर के लोगों को 6 अप्रैल को सुबह 6 बजे मंदिर प्रांगण में पहुंचकर पूजा अर्चना हवन कार्यक्रम में भाग लेते हुए शोभा यात्रा में भाग लेकर महाप्रसाद ग्रहण किए जाने के लिए भी अपील किया गया। पूरा कार्यक्रम क्या है, कब है? हनुमान धाम सेवा समिति द्वारा दिनांक 6 अप्रैल को हनुमान जन्मोत्सव मनाया जाएगा। यह कार्यक्रम सुबह 6 बजे से आरम्भ होगा, जिसमें जजमान राम सारा सिंह रहेंगे, पुजारी जी पूजा कराएंगे। यह 10 बजे के अंदर में यह पूजा पाठ की समाप्ति होगा, समापन होगा, और जो है उसके बाद शोभा यात्रा प्रारंभ होगा। 10 बजे शोभा यात्रा हनुमान धाम से चलकर इंडिया क्लब, पार्क रोड, सेंट्रल रोड, तुलापट्टी, जानीगंज, नाहटा पॉइंट और प्रेमतला होते हुए स्कूल मंदिर, अमेरिका पट्टी और शिलोंग पट्टी होते हुए सिलचर में आकर समापन होगा। शाम को महाआरती का व्यवस्था किया गया है और यहाँ पर समाप्ति के बाद में, विसर्जन के बाद में यहाँ पर जो है भक्तों के लिए, जो भी हनुमान भक्त हैं उनके लिए 5,000 की महाप्रसाद की व्यवस्था किया गया है। और मैं सभी से, भारतवासी से सभी से मैं हाथ जोड़कर अनुरोध करता हूँ, जो आए इसमें सहयोग करें तन मन धन से और हनुमान जी का आशीर्वाद लेकर। सांस्कृतिक झांकी क्या क्या आयोजन कर रहे हैं? झांकी में जो है राम सीता जी का एक झांकी होगा, उसके बाद में एक जो है शिव जी का पर्वत होगा और एक जो है कीर्तन मंडली यहाँ से कीर्तन गाते हुए पूरे शहर में जाएंगे झांकी बने ट्रक पर, और एक जो है आपका हनुमान चालीसा का पाठ होगा। पिछले एक साल में जो आप लोगों का कमेटी था, कमेटी की ओर से इस मंदिर के उन्नयन में क्या क्या कार्य आप लोगों ने? नहीं, अभी तो मेरा कोई सामाजिक या धार्मिक काम ये है, खुद ही है। इस पीछे में जो है ये धर्मशाला जो है
बना रहे हैं, इसी में सब व्यस्त है क्योंकि कुछ पैसा के भी थोड़ा ये है, इसलिए और दूसरी काम पर नहीं गए अभी तक। जब कंप्लीट हो जाएगा, लगभग कंप्लीट होने वाला है, जब कंप्लीट होगा उसके बाद जो हम लोग सामाजिक काम में। मंदिर की उन्नयन की बात करें तो धर्मशाला नए तौर पर बन रहा है, तो कितना प्रोग्रेस हुआ है? लगभग 90% कंप्लीट है, 10% फिर से काम थोड़ा बाकी है, ये 2-4 महीना में हो जाएगा। क्या उद्घाटन कार्यक्रम में कोई अहम कार्यक्रम रखा है आपने धर्मशाला के उद्घाटन? नहीं, अभी तो कंप्लीट होने के बाद ही जो है हम कुछ सोचेंगे, अभी तक तो बोल के फायदा नहीं है क्योंकि कौन डेट होगा, कौन प्रेजेंट रहेंगे उस टाइम पर, लेकिन कोशिश रहेगा जो हम एक तो अच्छा से ये कर रहे हैं कार्यक्रम के जरिए उसका उद्घाटन। वो जो बैठे हैं उसको कोई नहीं, आप भी नहीं है, मैं भी नहीं, लेकिन फिर भी अपना एक दिल का एक चाहत, दिल का चाहत के लिए हम लोग थोड़ा सोचा आपका भी थोड़ा सम्मानित किया जाए कि मैं आपका सम्मान करने से मेरा सम्मान ठीक है, तो मैं दादा को धन्यवाद करता हूँ धीरे धीरे। भैया थोड़ा इधर देखिए, जाओ तुम शंकुता, शंकुता जाइए इधर से आ जाइए, शंकुता रेलवे परिसेवा में रेल के कमरे सुचारू रूप से साफ न रहने पर यात्रियों को परेशानी झेलनी पड़ती है। हालांकि पूरी तरह सरकारी पैसे देकर यात्री ट्रेन पे तो सवार होते हैं, लेकिन उन्हें सही सुविधा या हर एक प्रकार की सुविधा मुहैया नहीं करवाया जाता जो कि टिकट में लिखा रहता है। ऐसे ही माहौल के चलते लोग जहां परेशानी झेल रहे हैं, तो इसी दौरान दो गुटों की टेंडर को लेकर तनाव का माहौल बना हुआ है। कुछ पक्ष द्वारा टेंडर पाए गए कार्यकर्ताओं को कार्य न किए दिए जाने पर तथा जान लेने की धमकी दिए जाने पर लोगों में नाराजगी का दौर बना हुआ है। पीड़ित प्रभावित ठेकेदारों ने इस संदर्भ में विभागीय कार्यकर्ताओं से मिलकर संदर्भ में विस्तारित जानकारी दिया और रेलवे विभाग को इस संदर्भ में अहम कदम उठाए जाने का मांग भी रखा। इन दिनों द्विपाक्षिक तौर पर मुद्दे की छानबीन तो चल रही है, लेकिन सफाई परिसेवा सुचारू रूप से न होने पर ट्रेन पे सवार लोग बुरी तरह परेशानी का शिकार भी हो रहे हैं। শিলচর রেলওয়ে বিভাগের সাফাই কাজে ঠিকাদারদের প্রাণনাশের হুমকি দেওয়ায় আতঙ্কে দিন গুনছেন ঠিকাদাররা। উল্লেখযোগ্য যে রেলওয়ে বিভাগের পক্ষ থেকে সাফাই কর্মী তথা সাফাই অভিযানের অংশ হিসাবে টেন্ডার দেওয়া হয়েছিল। টেন্ডার প্রদান করেছিলেন বিক্রম কান্তি দে। বরাদ্দ জুড়ে টেন্ডারের রেট কম হয় বিক্রম কান্তি দে কাজ পান, কিন্তু কিছু অসামাজিক তত্ত্ব তাকে কাজ করতে দেয়নি।
बार बार चेष्टा करार पड़े कोनो धरनेर सहयोगिता ना पावाय तिनि पाँच ग्राम थाना एक एफआईआर दाखिल करें। तारपर शिलचर विभागीय कार्यालय एसे जोगाजोग करे विभागीय कर्मकर्तादेर साथे कथा बोलें तिनि। एदिके असामाजिक किछु कर्मकर्तादेर चापे तारा काज थेके बिरत थाकेन, प्राणहानिर आशंकाय तारा काजे जुके दिते पारछेन ना। उल्लेखयोग्य जे साफाई अभियाने रेलवे विभागेर कर्मकर्तारा जखन हाथ दीते पारछेन ना, तो अन्यदिके ट्रेने यातायातकारी साधारण यात्रीदेर हैरानिर शिकार होते हच्छे। नतून टेंडारेर आगे जारा काज करेछेन तादेर पेमेंट एखन पर्यन्त केन देवा हलो ना, एबं बर्तमान टेंडार प्राप्त ठिकादाररा केन काजे जोग दीते पारछेन ना, ए ब्यापारे विस्तारित तथ्य तुले धरलेन বিক্রম কান্তি দেব। তিনি তার বক্তব্যে বলেন, আমার নাম বিক্রম কান্তি দেব, আমি আরাদাস ফার্মের আমি রিপ্রেজেন্ট। তো আমরা এসেছি কাজ করার জন্য। কাজ করার জন্য আসার পর আমরা এখানে দেখতে পারলাম যে এখানে পুরনো যারা এখানে যারা কাজ করেছিল তারা মানে আমাদেরকে বাধা দিয়েছে যে বলেছে যে ওদের মানে ওদের কোনো হিসাব মানে রয়ে গেছে সেই কন্ট্রাক্টরের কাছে, তো তার জন্য আমাদের কাজ করতে দেবে না ওরা। ওই বলে আমরা এখন আমরা কিছু আমরা না বলে আমরা ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি এবং বিভিন্ন দিকে আমাদেরকে পুরো আগে এরকম আমাদেরকে ফোনে এরকম ধমকি দেওয়া হয়েছিল যে হ্যাঁ আমাদেরকে যদি এখানে আসি যদি আমরা মানে আমাদেরকে মানে মেরে ফেলবে। তো আমরা প্রাণ বাঁচিয়ে আমরা অফিস পর্যন্ত আমরা এসেছি আমরা কাগজ আমরা দেখা করেছি, দেখা করে এখন ওনারা আমি পরিষ্কার করে আমরা বলে দিয়েছি যত সময় পর্যন্ত এই সমস্যা ওদের মানে কন্ট্রাক্টর টু ডিপার্টমেন্টের যে সমস্যা যেটা এক্সিস্টিং যারা মানে এক্স যারা কন্ট্রাক্টরের যারা পয়সা পাইতো সেইগুলো ক্লিয়ার করুক, তারপরে আমরা কাজ করি। ড্রাই ক্লিনিং ইন ওয়াশিং পিটের ট্রেনের ভিতর পরিষ্কার করার কাজ। আমাকে প্রাণে মারার হুমকি দিয়েছিল। এখানে দুইজন, একজন আননোন পারসন, হ্যালো, দুইজনই এখানে লেখা আছে। আমি কাজ করতে আমি এসেছি এবং এখানে কাজ করতে এসে আমাকে বাধা দিয়ে দেওয়া হয়েছে। আমরাও কাজ করতে চাই, আমরাও বেকার সমস্যা সমাধান আমরা এখানে ক্লিনিংয়ে কাজ করতে চাইতেছি, কিন্তু এখানে সমস্যার জন্য আমরা তো কাজ করতে পারতেছি না। এখন সরকারের কাছে আমরা অনুরোধ রাখি যে অতি সত্বর এই সমস্যার সমাধান করার জন্য। আমি আলগাপুরে মণ্ডলের আমি ভাইস প্রেসিডেন্ট, সেই ব্যাপারে আমি দেখুন এটা তো বিজেপি কর্মকর্তার এটা কাজ হবে, একটা রাজনীতির ব্যাপার, এখানে তো আনারও আমার কথা নাই। আমি ওনাদেরকে খুব একটা ইনফর্ম আমি করি নাই এবং এটা তো যেহেতু আমাদের একটা রেল তো মানে রেলের কাজ, এটা তো পলিটিক্যাল এখানে আসবে না, আমি কাউকে কিছু বলি নাই। মানে কিছু মানে আছে যেগুলো মানে কোনো বড় লিডারের কোনো রিলেটিভ ওরা মানে এখানে মানে জড়িত আছে ঠিক আছে, থেকে আমি এটাই চাই, আমি আমার সুরক্ষা চাই, আমার স্টাফের সুরক্ষা চাই, আমার পরিবারের সুরক্ষা চাই। कझा जिले के काठाल पॉइंट क्षेत्र में स्थित काठाल जीपी में सिंगनाई थोल गांव में स्वाधीनता के 75 साल बाद भी ना ही बिजली परिसेवा पहुंचा है, ना ही यातायात परिसेवा। बेहाल राजमार्ग, बेहाल स्वास्थ्य परिसेवा तथा बेहाल यातायात परिसेवा के साथ साथ बेहाल फेरी परिसेवा के चलते आवासीय क्षेत्र के जनजीवन बुरी तरह प्रभावित हो रहा है। महिलाएं अपनी जान जोखिम में डालकर हाथों खींची फेरी परिसेवा से इस पार उस पार यातायात कर रहे हैं, यहाँ तक कि मरीजों को ले जाने के लिए साइकिल पर बिठा कर लाना पड़ता है। बेहाल सड़क के संस्कार तथा इलाके के कई उन्नयनमूलक गतिविधियों को लेकर राजनेता बड़े बड़े डंके तो मारते हैं लेकिन इस क्षेत्र में कोई अहम कार्रवाई नहीं किया जाता। बेहाल राजमार्ग के संस्कार, फेरी परिसेवा को चालू करना, शिक्षा व्यवस्था चालू करना, स्वास्थ्य परिसेवा इस क्षेत्र में केंद्र के रूप में नए तौर पर जारी करना, बिजली सुचारू रूप से प्रदान करना सहित कई दफा मांगों को लेकर हजारों लोगों ने क्षेत्र में विक्षोभ प्रदर्शन किया और
पैदल चलकर नाराजगी भी व्यक्त की है। जल्द से जल्द जिला प्रशासन से इस संदर्भ में अहम कार्रवाई की जाने का मांग भी रखा गया। पत्रकारों के साथ बातचीत के दौरान आवासीय क्षेत्र के पीड़ित प्रभावित महिला पुरुष युवक युवती तथा छात्र छात्रा व सभी स्तर के लोगों ने राज्य व केंद्र सरकार के इन गतिविधियों पर तीव्र प्रतिक्रिया व नाराजगी भी व्यक्त की। एक तरफ जहां राज्य व केंद्र सरकार बराक घाटी तथा असम राज्य के विभिन्न क्षेत्र में उन्नयन की डंका बजा रही है, तो इसी दौरान बराक घाटी के कई क्षेत्र ऐसे हैं जो कि आज भी स्वाधीनता के 75 साल बाद भी बेहाल पड़े हुए हैं। कुछ ऐसा ही माहौल देखने को मिल रहा है सीजर के काठाल गांव पंचायत के अधीन सिंगराईथल क्षेत्र में। सिंगराईथल गाँव में ना ही यातायात के मार्ग है, ना ही बिजली परिसेवा, ना ही कोई फेरी परिसेवा और ना ही कोई स्वास्थ्य परिसेवा। परेशानी के कगार में लोग जी रहे हैं, लेकिन विधायक सांसद तथा दूसरे राजनेता सिलचर शहर तथा बराक घाटी के उन्नयन की डंका भी बजा रहे हैं। भाजपा सत्ता में बैठे कई राजनेता उन्नयन प्रगति की बात तो करते हैं, लेकिन वास्तव चित्र क्या है कुछ ऐसा ही नजारा इन दिनों देखने को मिल रहा है। हकीकत जो है उसे लोग छिपा नहीं रहे हैं। सिंगराईथल इलाके के लोगों ने इलाके के संस्कार, राजमार्गों की मरम्मत तथा निर्माण, फेरी परिसेवा को चालू करना व कई दफा मांगों को लेकर हजारों लोगों ने एक मंच पर जुटते हुए विक्षोभ प्रदर्शन कर प्रशासन तथा सरकार की ओर अब টোটাল 94টা ঘর দিয়েছেন ইন্দ্রাবাস, তার মধ্যে আমাদের 39টা ঘর এখানে আসেছে। দুঃখের বিষয় 1,30,000 টাকা যে ঘরগুলো স্যাংশন হয়েছে আমাদের সব টাকা রাস্তায় খাই নিয়েছে। গাড়ি যদি কোনো অবস্থা যদি ডাকা হচ্ছে 500 টাকার জায়গায় 1,000 টাকা, 1,000 টাকার জায়গায় 2,000 টাকা, তো এই গরিব মানুষটা এই ঘরগুলো বানাবে কেমনি 1,30,000 টাকার ভিতরে? দুঃখের বিষয় যে আমরা সরকারের কাছে এটাই অনুরোধ, যেহেতু আমাদের যে বর্তমান একদম শোচনীয় অবস্থা আছে রাস্তাটা, এটার একটু ব্যবস্থা করে দিন। দাবিগুলা পূরণ না হলে তো বিক্ষোভ আন্দোলন করবে জনসাধারণ। ¡Gracias!
আমরা রাস্তা লইয়া বেজান প্রবলেম, এটার মধ্যে কোনো গাড়িও চলে না, কোনো স্কুটারও চলে না, আমরা খরচাপাতি লইয়া হইতে আমরা একটু দিদিকদারি লাগে, আমরা রাস্তাটা যে কোনো মতে হইতে লাগে। রোগী রোগী রাস্তার মধ্যে যে ব্যাপারে আমরা লইয়া যাই, এটা আর কইয়া লাভ না। রাত্রে বেলা ধরে হঠাৎ মানে বেদনায় একটু সময় ফাঁকা করো করো কইয়া কইয়া রাত্রটা পুষাইলতে লইয়া গেলাম কষ্ট করিয়া নিয়া মেডিকেল ওই রকম লইয়া যাই। রাস্তার চাকা ঢুকি যায় গে রাস্তার মধ্যে, কিরকম আইব গাড়ি কি কয় 108 রে ফোন করলে রাস্তার। বিভিন্ন দফা মাঙ্গ কো লেকর আসাম স্টেট আউটসোর্স পাওয়ার ওয়ার্কিং ইউনিয়ন কে কার্যকর্তাও দ্বারা বিভাগীয় কার্যালয় সংগঠন কে সামনে ধরনা বিক্ষোভ প্রদর্শন কিয়া গিয়া। নৌকরি কে স্থায়ীকরণ, সুচারু তনখা প্রদান সহ অতিরিক্ত পদোঁ কি আপত্তি কো লেকর কই মাঙ্গো কো সামনে রাখা গিয়া। হালাঁকি পিছলে কই বর্ষোঁ সে সরকার দ্বারা ইস ক্ষেত্র মে কোই অহম কদম নাই উঠায়া যা রাহা হ্যায়। জল্দ সে জল্দ উনকি মাঙ্গো কি আপত্তি কে সাথ সাথ আপনি মাঙ্গো কি আপত্তি কিয়ে জানে কে লিয়ে বিভাগীয় কার্যকর্তাও নে ধরনা বিক্ষোভ কার্যক্রম পালন কর রহে হ্যায়। সূত্র কে অনুসার অগর জল্দ সে জল্দ রাজ্য বা কেন্দ্র সরকার উনকি মাঙ্গো কি আপত্তি নাই করতি হ্যায় তো ওই লোক বৃহত্তর আন্দোলন পর উতর আয়েঙ্গে। पत्रकारों के साथ बातचीत के दौरान इस दिन असम स्टेट आउटसोर्स पावर वर्किंग यूनियन के कार्यकर्ताओं ने विस्तारित खुलासा भी किए। পাওয়ার ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে এখানে উদারবন সাব ডিভিশনের অস্থায়ী কর্মচারীবৃন্দ সমবেত হয়েছে, যে কারণে যে আমরা বিগত 5 কেউ 10 বছর কেউ 15 বছর কেউ 20 বছর থেকে এখানে অস্থায়ী কর্মী হিসাবে কাজ করে আসিতেছে। গত করোনা পিরিয়ডেও অনেক কষ্ট সহ্য করে ডিউটি পালন করেছে, আজ পর্যন্ত প্রতিনিয়ত ডিউটি চালিয়ে যাওয়া হচ্ছে, আমাদের ডিউটির মধ্যে কোনো ফাঁক ফুকর নেই, আমরা যথাসাধ্য চেষ্টা করিয়া ডিউটি পর্যাপ্ত চালিয়ে যাইতেছি। ডিউটি চলাকালীন সময়ে আমাদের পর্যাপ্ত যা পয়সা পাওয়ার তেমন আমরা পাইনি, পরিবার পরিচালনা করতে আমাদের বহুত হিমশিম খেতে হচ্ছে এবং আমাদের চাকুরি নিয়মিত করার জন্য আমরা বহুদিন যাবৎ হইতে দাবি প্রেরণ করিয়া আসিতেছি। আজকে আমরা প্রায় 11টা দফা দাবি নিয়ে ধর্ণা কর্মসূচিতে বসেছি, সকাল 10টা থেকে অর্থাৎ আগামী 15 এপ্রিল 2023 পর্যন্ত বন্ধ কর্মসূচি আমরা পালন করিয়া যাইতে বাধ্য থাকিব। যদিও আমাদের দাবি পূরণ করা না হয়, আমাদের চাকরি নিয়মিত করতে হবে, আমাদের দাবিগুলা মানতে হবে। করিমগঞ্জ জেলে মে পুলিশ প্রশাসন কি ওর সে বড় পেমানে পর ড্রগস জব্দ কিয়া গিয়া হ্যায় ওর সাথ মে দো ব্যক্তি কো গ্রেফতার ভি কিয়া গিয়া হ্যায়। পকড়ে গয়ে ড্রগস কে কিমত লগভগ 40 লাখ রুপয়ে বতা যা রাহা হ্যায়। বেহরাল পুলিশ প্রশাসন খুফিয়া সূচনা কে আধার পর ছাপেমারি কে জরিয়ে ইস ক্ষেত্র মে ইস ড্রগস কো জব্দ কিয়া ওর দো আরোপিও কো ভি গ্রেফতার কিয়া। No, you didn't tell you about what's
फोटो मारी मैंने पुलिस मालदा भाई कैसे रहा अरे बाद वो कट ले जा रही है बाय बाय गाड़ी ले लिया है मोबाइल में सामने जाकर निकले नहीं हां कुटी होती रे সংস্কৃপনাথ অভিযান চলাইছে কিমান ড্রাগস পালে কিমান মানুহ আটক করিলে আজি আমাৰ এছ পি করিমগঞ্জ স্যারে এটা ইনপুট দিলে এটা মানুহৰ ঘৰত সন্ধিয়া ড্ৰাগছৰ এটা ডিলিং হ'ব সেইমতে আমি এটা টীম লৈ গ'লোঁ করিমগঞ্জৰ পিৰাট চকৰ চানশ্ৰীকোণা তাতে আব্দুল খালিক নামৰ এজন ভেটেৰান ড্ৰাগছ ক্ৰিমিনেল আগতেও তেওঁৰ নাম বহুত কেছত আহিছে তেওঁৰ ঘৰত যেতিয়া আমি ৰেড মাৰোঁ ৰেড মৰাত আপোনাৰ 20,000 টেবলেট ইয়াবা পোৱা যায় নেট ৱেইট 2.095 কেজি প্ৰাইচ এপ্ৰক্স ইণ্টাৰ স্মাগাৰ 40 লাখ হ'ব আর তার লগত তেওঁলোকে বিজনেস তো করার এজন মানুহ আরো এজন ইনভলভ আছে কেসটো এজন হল সেই এরিয়ার এক্স মেম্বার এইটো নাম হল এনামুদ্দিন দুজনকে আটক করা হয়েছে আর বর্তমান ইনভেস্টিগেশন চলি আছে তেওঁলোকে ড্রাগস সুপার পর আনিছে আর কলে নিলে যেহেতু সীমান্তর লগত এবিলা কিবা বাংলাদেশত পঠাবার কোনো প্রচেষ্টা আছে নাকি পারে টিলা বাজার এইটো এরিয়ার আমার বহুত ইনিও ক্রিমিনালস আছে আর ইয়াতে চুরি মোবাইল চুরি বস্তু বাংলাদেশ পঠায় তো আমি সাসপেক্ট করো এটাও পঠাব পারিলেহেন একটু ঠিক নাই আমি তদন্ত গোটেখিনি ওলাব এবেলে কিবা ইয়াবা টেবলেট নিয়ে গেল হয় ইয়াবা টেবলেট পাইছো আমি কছা জেলে কে কাটিগোড়া বিধানসভা কেন্দ্র কে চৌরঙ্গি ক্ষেত্র মে চোরি কি বারদাত কে চলতে লগভগ 5 লাখ রুপে কে সামান চোর উড়া লে গয়ে আর নগদ রাশি ভি দোকান সে উড়া লে গয়ে চোরি কি বারদাত কো লেকার ইলাকা কে লোগো মে তনাব কা মাহল বনা হুয়া হ্যায় ইস সন্দর্ভ মে কাটিগোড়া থানে মে এফআইআর তো দর্জ কিয়া গয়া হ্যায় লেকিন काठीगोड़ा विधानसभा केंद्र के कई क्षेत्र में लगातार चोरी की वारदात होने पर आम जनजीवन बुरी तरह अस्त व्यस्त हो रहा है पुलिस प्रशासन से जल्द अहम कदम उठाते हुए इन वारदातों से जुड़े लोगों को या खासकर चोरों को गिरफ्तार किए जाने के लिए लोग मांग भी उठा रहे हैं আপনার নাম শ্রী ধীমান গোস্বামী আপনার দোকানের নাম গোস্বামী স্টোর কোন জায়গায় দোকান কাঠিগোড়া চৌরঙ্গি ঘটনা তো কালকে রাত্রে চুরি হয়ে গেছে গা সকালে খোলার পরে দেখলাম যে সব জিনিসপত্র নিয়ে গেছে গা
কত টাকার সামগ্রী? 8-9 লাখ টাকার সামগ্রী নিছে গাও অনুমান করা যাইতেছে। এটা তো ছুরিটা হইছে যে এটা বড় মারাত্মক ছুরি, এটা মারাত্মক, এটা ঘটনা আগে হয়েছে না চৌরঙ্গে। দুপুর দিকে জানালার গ্রিল ভাঙ্গিয়া আর জিনিসপত্র প্রচুর জিনিসপত্র এই দিকে নিয়েছে, মানে মানুষ এখানে তার লোকের 4-5 জন মানুষ ইনভলভ আছে। আগে তো হে করছে একলা, এখন বম্বল, বম্বলের সম্ভাবনা বেশি, 100% বম্বল। হ্যাঁ, এর লোকের বেল্ট একটা আছে, এই বেল্টারও ক্যাপচার করতে লাগবো, নাইলে আমরা সময় দিন চতুর্থ দিন যে বন্ধ খারাপ হয়ে গেছে। আমরা এফআইআর ওসি স্যারের কাছে। সমাচারও কে অন্ত মেয়ে বরাক বার্তা কি সুরখিয়া একবার ফির। পিছলে 2-3 দিন কে লগাতার বারিশ কে চলতে শিলচর শহর মে উভর রই হ্যাঁ বাড় কি স্থিতি, সড়ক সংস্কার তো দূর, জমে হুয়ে পানি সে বেহাল জনজীবন মে জি রহে হ্যাঁ লোক। শিলচর কে আইএসবিটি ক্ষেত্র মে চল রই হ্যাঁ সিন্ডিকেট রাজ, বাহন চালক সে লেকর সংস্থান কার্যকর্তাও পর লগ রই হ্যাঁ কই আরোপ। कछार जिला कांग्रेस के सभापति का दायित्व संभाला अभिजीत पाल ने, उपसभापति टुटू सेन ने दिया दायित्व भार। सारा भारत कृषक सभा के कार्यकर्ताओं द्वारा सर्व भारतीय तौर पर आंदोलन को सामने रखकर सिलचर में भी खुदराम बोस प्रतिमूर्ति के नीचे आयोजित हुआ विक्षोभ प्रदर्शन कार्यक्रम। के अन्नपूर्णा घाट क्षेत्र में नदी संस्कार कार्य में चल रही है घोटाले की दौर, पानी के नीचे डूब रही है कई असमाप्त कार्य, लोगों में छाई हुई है नाराजगी का दौर। अब तक की बराक वार्ता में बस इतना ही, नमस्कार।